ଯାଜପୁର ଜିଲ୍ଲାରେ କ୍ଲରିକାଲ ହାଉସକିପିଂ ଆଉ ସିକ୍ୟୁରିଟି ଗାର୍ଡ ଏସବୁ କିଛି ଆଉଟସୋର୍ସିଂ ସଂସ୍ଥାକୁ ଦିଆଯାଇଥିଲା ମେଡିକାଲ ମାନଙ୍କରେ, ଏବଂ ୟାକୁ ନେଇ ଗୋଟିଏ ବ୍ୟାପକ ଦୁର୍ନୀତି ବିଗତ ଦିନରେ ହୋଇଛି, ଏବଂ ଏବେ ସେମାନଙ୍କର କାର୍ଯ୍ୟ ଅବଧି ସରିବା ପରେ ମଧ୍ୟ ସେମାନେ ଯେଉଁ କଥା କହୁଛନ୍ତି ସଦସ୍ୟ ଯେ କେବଳ ଓଡ଼ିଶା ସାରା ହୋଇଛି ଯାଜପୁର ଜିଲ୍ଲାରେ ନୁହେଁ, ମୁଁ ଯାଜପୁର ଜିଲ୍ଲା କେବଳ କଥା ଏଭଳିଆ କହୁଛି ଯେ ସେମାନଙ୍କର ଅବଧି ସରିଲା ପରେ ମଧ୍ୟ ଏପର୍ଯ୍ୟନ୍ତ ସେମାନେ କଣ୍ଟିନ୍ୟୁ କରୁଛନ୍ତି, ଏବଂ ହାଉସକିପିଂ କଥା ଯେଉଁ କହୁଛନ୍ତି ଅତ୍ୟନ୍ତ କଦର୍ଯ୍ୟ ଅବସ୍ଥା, ଯେଉଁ ଯେଉଁ ମେଡିକାଲକୁ ଯିବେ ଆପଣ ଦେଖିବେ ସେମାନଙ୍କର ରୋଗୀମାନଙ୍କର ଅବସ୍ଥା, ସେମାନେ ଯାହା ସଫାସୁତୁରା ରଖିବା କଥା ରଖୁନାହାନ୍ତି, ଯେତିକି ମ୍ୟାନ୍ପାୱାର ଦେବା କଥା ଦେଉନାହାନ୍ତି, ଏବଂ ୟାକୁ ନେଇ ଗୋଟିଏ ବିରାଟ ବଡ଼ ଦୁର୍ନୀତି ଛିଡ଼ା ହେଉଛି। ମୁଁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଆଶା ଏବଂ ବିଶ୍ୱାସ ମୋର ଅଛି ମାନ୍ୟବର ସ୍ୱାସ୍ଥ୍ୟମନ୍ତ୍ରୀଙ୍କ ଉପରେ, ସେମାନଙ୍କ ଉପରେ କଡ଼ା କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ନେବା ପାଇଁ ମୁଁ ଅନୁରୋଧ କରିବି, ଏବଂ ସେ ଯେଉଁମାନଙ୍କର ଆଉଟସୋର୍ସିଂ ସରିଯାଇଛି ସେମାନଙ୍କୁ ତୁରନ୍ତ ବଦଳାଯାଉ। ମେଡିକାଲ କଲେଜ ମଧ୍ୟ ଯାଜପୁର ଜିଲ୍ଲାରେ ଖୁବ୍ ଜଲ୍ଦି ଆରମ୍ଭ ହେଉଛି, ସେଠି ମଧ୍ୟ କିଭଳି ଭାବରେ କଡ଼ାକଡ଼ି ଭାବରେ ଏହି ମ୍ୟାନ୍ପାୱାର ଦିଆଯିବ, ଆଉଟସୋର୍ସିଂ ନ କରି କିଭଳି ଭାବରେ ଦିଆଯିବ, ସେ ଦିଗରେ ମୁଁ ଅନୁରୋଧ କରିବି ମାନ୍ୟବର ମନ୍ତ୍ରୀ ଉତ୍ତର ରଖିବେ। ଯେଉଁଟା ବୁର୍ଲା ମେଡିକାଲ କଲେଜ ଅଛି ସେଥିରେ ଆପଣଙ୍କର ସମ୍ବଲପୁର ଜିଲ୍ଲା, ଝାରସୁଗୁଡ଼ା ଜିଲ୍ଲା, ବରଗଡ଼ ଜିଲ୍ଲା ଏବଂ ନୂଆ ନୂଆ ଭାବରେ ମେଡିକାଲ କଲେଜ ହୋଇଥିବା ସତ୍ତ୍ୱେ ସୁନ୍ଦରଗଡ଼ ଜିଲ୍ଲା, ଆପଣଙ୍କର ବଲାଙ୍ଗୀର ଜିଲ୍ଲାର ଅଂଶବିଶେଷ, ଛତିଶଗଡ଼ ଏଭଳିଆ ଅନ୍ୟ ପ୍ରଦେଶର ବି ସେଠି ନିର୍ଭରଶୀଳ ଅଛନ୍ତି, କିନ୍ତୁ ସେଠି ଯେଉଁଭଳି ଭାବରେ ଅବସ୍ଥା ଅଛି ଏବଂ ବ୍ୟବସ୍ଥା ଅଛି, ବିଗତ ଦିନମାନଙ୍କରେ ଯେଉଁଭଳି ଭାବରେ ସେ ମେଡିକାଲ କଲେଜକୁ ଧ୍ୟାନ ଦେବା କଥା, କେଉଁଠି ରାଜ୍ୟ ସରକାର ବିଶ୍ୱସ୍ତରୀୟ କରୁଥିଲେ ତ ସେଠିକୁ ସବୁଠୁ ବେଶୀ ଯଦି ନେଗ୍ଲେକ୍ଟ କେଉଁଠି କରିଥିଲେ ସେ ଭିତରେ ହେଉଛି ସମ୍ବଲପୁରର ବୁର୍ଲାର ମେଡିକାଲ କଲେଜ। ଓ ଏଠି ସେଠି କେତେ ସଂଖ୍ୟକ ପ୍ରଫେସର, ଆସିଷ୍ଟାଣ୍ଟ ପ୍ରଫେସର ପଦବୀ ଖାଲି ଅଛି ଏବଂ କେବେ ସୁଦ୍ଧା ପୂରଣ ହେବ, ଏବଂ ରେଗୁଲାର ବେସିସ୍ରେ ହେଉଛି କି, ଯଦି ହେଉନାହିଁ ତାକୁ ସରକାର କରିବା ପାଇଁ ଯତ୍ନବାନ ହେବେ କି, ଏବଂ ଯେଉଁଭଳି ଭାବରେ ସେଠି ରୋଗୀ ମଧ୍ୟ ହନ୍ତସନ୍ତ ହେଉଛନ୍ତି ଅବ୍ୟବସ୍ଥା ପାଇଁ, ତାକୁ ସୁଧାରିବା ପାଇଁ ସରକାର କ'ଣ ପଦକ୍ଷେପ ନେଇଛନ୍ତି ଏବଂ ଆଗାମୀ ଦିନରେ କ'ଣ ପଦକ୍ଷେପ ନେବେ ସେ ବିଷୟରେ ରଖିବେ। ଓଡ଼ିଶା ପ୍ରଦେଶରେ 17 ଆଲୋପାଥିକ ମେଡିକାଲ କଲେଜ ଅଛି, ହୋମିଓପାଥିକ ମେଡିକାଲ କଲେଜ, ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ ମେଡିକାଲ 4 ଅଛି ଏବଂ ଆୟୁର୍ବେଦିକ ମେଡିକାଲ କଲେଜ 3 ଅଛି। ଏହି ଶିକ୍ଷାନୁଷ୍ଠାନ ମାନଙ୍କରେ ସୃଷ୍ଟି ହୋଇଥିବା ବିଭିନ୍ନ ବିଭାଗର ପଦବୀ ସଂଖ୍ୟା ଏବଂ କାର୍ଯ୍ୟ କରୁଥିବା ଉଭୟ ଶିକ୍ଷକ ଓ ଅଣଶିକ୍ଷକ ମାନଙ୍କର ତାଲିକା ଏକ ପରିଶିଷ୍ଟ ଖରେ ସଂଲଗ୍ନ କରାଗଲା। ଓଡ଼ିଶାର ସ୍ୱାସ୍ଥ୍ୟ ବିଶ୍ୱବିଦ୍ୟାଳୟ କାର୍ଯ୍ୟରତ ଡାକ୍ତର ଏବଂ ଅନ୍ୟାନ୍ୟ ପଦବୀ ତାଲିକା ପରିଶିଷ୍ଟ ଗରେ ସଂଲଗ୍ନ କରାଗଲା। ଖାଲି ଥିବା ପଦବୀଗୁଡ଼ିକୁ ରେଗୁଲାର ରିକ୍ରୁଟମେଣ୍ଟ, ପ୍ରମୋସନ, ଡେପୁଟେସନ, ଡିପ୍ଲୋମେଣ୍ଟ ଏବଂ କଣ୍ଟ୍ରାକ୍ଚୁଆଲ ନିଯୁକ୍ତି ପ୍ରକ୍ରିୟା ମାଧ୍ୟମରେ ପୂରଣ କରିବା ପାଇଁ ବିହିତ ପଦକ୍ଷେପ ଗ୍ରହଣ କରାଯାଉଛି। ରେଗୁଲାର ଆସିଷ୍ଟାଣ୍ଟ ପ୍ରଫେସରଙ୍କ ନିଯୁକ୍ତି ପାଇଁ ଓଡ଼ିଶା ପବ୍ଲିକ ସର୍ଭିସ କମିଶନ ଦ୍ୱାରା ଚୟନ ପ୍ରକ୍ରିୟା ମଧ୍ୟ ଆରମ୍ଭ ହୋଇସାରିଛି। ମାନ୍ୟ ପ୍ରଶ୍ନକର୍ତ୍ତା ଶଙ୍କରଧର ତ୍ରିପାଠୀ। ମାନ୍ୟବର ବାଚସ୍ପତି ମହୋଦୟ, ଯେଉଁ ମେଡିକାଲ କଲେଜ ଗୁଡ଼ିକ ଅଛି, ବିଶେଷ କରି ଯେଉଁଟା ଏଲୋପାଥି ମେଡିକାଲ କଲେଜ ଯେଉଁଟା ଅଛି, ସେଠି ଅନେକ ପଦବୀ ଏଭଳିଆ ଅଛି ଯେଉଁ ପଦବୀ ଗୁଡ଼ିକ ଖାଲି ଅଛି, ଏବଂ ତାକୁ ନେଇକି ବିଶେଷ କରି ମୁଁ ଆପଣଙ୍କ ଜରିଆରେ କହି ରଖିବା ପାଇଁ ଚାହେଁ, ଯେଉଁଟା ବୁର୍ଲା ମେଡିକାଲ କଲେଜ ଅଛି ସେଥିରେ ଆପଣଙ୍କର ସମ୍ବଲପୁର ଜିଲ୍ଲା, ଝାରସୁଗୁଡ଼ା ଜିଲ୍ଲା, ବରଗଡ଼ ଜିଲ୍ଲା ଏବଂ ନୂଆ ନୂଆ ଭାବରେ ମେଡିକାଲ କଲେଜ ହୋଇଥିବା ସତ୍ତ୍ୱେ ସୁନ୍ଦରଗଡ଼ ଜିଲ୍ଲା, ଆପଣଙ୍କର ବଲାଙ୍ଗୀର ଜିଲ୍ଲାର ଅଂଶବିଶେଷ, ଛତିଶଗଡ଼ ଏଭଳିଆ ଅନ୍ୟ ପ୍ରଦେଶର ବି ସେଠି ନିର୍ଭରଶୀଳ ଅଛନ୍ତି, କିନ୍ତୁ ସେଠି ଯେଉଁଭଳି ଭାବରେ ଅବସ୍ଥା ଅଛି ଏବଂ ବ୍ୟବସ୍ଥା ଅଛି, ବିଗତ ଦିନମାନଙ୍କରେ ଯେଉଁଭଳି ଭାବରେ ସେ ମେଡିକାଲ କଲେଜକୁ ଧ୍ୟାନ ଦେବା କଥା, କେଉଁଠି ରାଜ୍ୟ ସରକାର ବିଶ୍ୱସ୍ତରୀୟ କରୁଥିଲେ ତ ସେଠିକୁ ସବୁଠୁ ବେଶୀ ଯଦି ନେଗ୍ଲେକ୍ଟ କେଉଁଠି କରିଥିଲେ ସେ ଭିତରେ ହେଉଛି ସମ୍ବଲପୁରର ବୁର୍ଲାର ମେଡିକାଲ କଲେଜ। ଓ ଏଠି ସେଠି କେତେ ସଂଖ୍ୟକ ପ୍ରଫେସର, ଆସିଷ୍ଟାଣ୍ଟ ପ୍ରଫେସର ପଦବୀ ଖାଲି ଅଛି,
এবং কেবে সুদ্ধা পূরণ হব এবং রেগুলার বেসিস রে হচ্ছে কি, যদি হোক তাকে সরকার করা যত্নবান হবে কি, এবং যেভাবে ভাবে সেটি রোগী মধ্যে হন্তসন্ত হচ্ছেন অব্যবস্থা পাই তাকে সুধারিবা সরকার কোন পদক্ষেপ নিয়েছেন এবং আগামী দিনে কোন পদক্ষেপ নেবে সে বিষয়ে মাননীয় মন্ত্রী। মাননীয় বিধায়ক মোর ভাই টঙ্কধর ত্রিপাঠী যে প্রশ্নটি পচারিছেন নিশ্চিত ভাবে এটা গোটে উদ্বেগজনক কথা, এবং বুর্লা মেডিকাল কলেজের অবস্থা যাহা অছি তাহা আমি উত্তরাধিকারী সূত্রে চব্বিশ বর্ষর সরকার পাইছু। বুর্লা মেডিকাল কলেজরে ভীমসার অ্যাক্ট 2014 অনুসারে সেটি গোটে ভীমসা ক্যাডর সৃষ্টি করাগলা, এবং 2014 বিগত সরকার গোটে অ্যাক্ট আনলে এবং তাপাই গোটে সেপারেট ক্যাডর কলে, কিন্তু আজি পর্যন্ত এই অ্যাক্ট কু পূর্ণ ভাবে কার্য করা যাই পারি নাহি, সেতিপাই এই অবস্থা সৃষ্টি হয়েছি। এবং বুর্লা মেডিকেল কলেজরে প্রফেসর স্যাংশন স্ট্রেংথ আছে 41, ম্যান ইন পজিশন 28, অ্যাসোসিয়েট প্রফেসর স্যাংশন স্ট্রেংথ হচ্ছে 76, ম্যান ইন পজিশন আছেন 64, এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আমার এটা গলা অ্যাসোসিয়েট প্রফেসর সরি আগটা অ্যাসোসিয়েট প্রফেসর এবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর স্যাংশন স্ট্রেংথ হল 149, ম্যান ইন পজিশন 129। মাননীয় বিধায়ক শ্রী নবকিশোর মল্লিক। অনরেবল স্পিকর ম্যাডাম, মু আপনক মাধ্যমে মন্ত্রীঙ্ক ঠারু জানিবাকু চাহে কি গত বিধানসভা ইউডি প্রশ্ন নম্বর 3513 অনুযায়ী জয়দেব নির্বাচন মন্ডলীরে দুই গোটি সিএচি এবং ছ গোটি পিএসসি রয়েছে, সেথিরে যেতে সব পদবি আছে তাহা সম্পূর্ণ ফিল আপ আছে বলি বিভাগে উত্তর দিয়েছেন, কিন্তু দুঃখ ও পরিতাপ্তর বিষয় সেই পদবী গুড়িক শতকড়া 80% স্টাফ অন্যত্র ডেপুটেশনরে যাইছেন, যাহাফলে মো অঞ্চলের রোগী মানে বহুত অসুবিধার সম্মুখীন ভোগুছেন। ম্যাডাম, সেটারে যে এক্সরে সাধারণ ইনস্ট্রুমেন্ট সেটি জং খত খাইলে পছে স্টাফ সেটি রুনা, প্রতিকার ব্যবস্থা পাই মাননীয় মন্ত্রীঙ্কু মু জনাইছিলি, এর উপরে কি পদক্ষেপ নেবে তাহা পরিপ্রকাশ করি। মাননীয় বিধায়ক নবকিশোর মল্লিক যে প্রশ্নটি করেছেন সে মধ্যে মতো পর্সনালি এ কথা জনাইছিলে। অনরেবল স্পিকার ম্যাডাম, এই ইস্যুটি সমগ্র রাজ্যের ইস্যু এবং ডক্টর এবং প্যারামেডিকাল স্টাফর অভাব অছি, আমি আগামী দিনের সরকারের তরফ এ পদ পূরণ করা ব্যবস্থা গ্রহণ করা যাচ্ছি, এবং যে স্পেসিফিক কথা কুমার তাকে আমি ইনকোয়ারি করবু এবং তা উপরে বিহিত কার্যানুষ্ঠান গ্রহণ করি। বাচস্পতি মহোদয়া, মাননীয় মন্ত্রী মহোদয়, ঝারসুগুড়া বিধায়ক প্রশ্নরে বিস্তৃত উত্তর রাখছেন এবং স্পষ্ট আকারে মধ্যে এই কথা উল্লেখ করছেন কি 17টি এলোপ্যাথি 17-4 টিম এটি কলেজ আছে, হোমিওপ্যাথি আলোপ্যাথি আয়ুর্বেদিক আর গোটে বিশ্ববিদ্যালয় আদরে যে পোস্ট ভ্যাকেন্ট অছি তাহে কেমতে কি ভীমসার উপরে আপনার কহিলে কি গত সরকার আপনার যা পাইছেন স্পষ্ট উত্তর পাই ধন্যবাদ। মোর প্রশ্ন হচ্ছে মাননীয় মন্ত্রী মহোদয়, দুইটি প্রশ্ন স্পষ্ট আকারে উত্তর রাখবে, আপনার সরকার আসা পরে মাননীয় মুখ্যমন্ত্রী আরম্ভ করে আপনার স্পষ্ট আকারে গণমাধ্যমে কইছেন প্রত্যেক জেলায় আপনার মেডিকাল কলেজ খোলবে, যদি অবস্থাপিত বর্তমান মেডিকাল কলেজের স্থিতি এয়া যেটা আপনার উল্লেখ করছেন গত সরকার পাইছেন তাকে পূরণ করা প্রাথমিকতা না নয় খোলা প্রাথমিকতা, এক দুই গোটে মেডিকাল কলেজ স্থাপন করা হলে এমবিবিএস আজি বন্ধ করা হলে আপাতত কেতে পয়সা লাগে সেটা হাউসে কবে কি? মাননীয় স্পিকার ম্যাডাম, প্রতাপ ভাই জন অনুভবী বিধায়ক মন্ত্রী মধ্যে রয়েছেন,
অনেবল স্পিকর ম্যাডাম আমার মেডিকেল কলেজ খোলিবাটা বি জরুরি এবং আমার যে ডক্টরর অভাব পূরণ করিবাটা বি জরুরি তেণু আমি মেডিকেল কলেজ খোলিবার নিষ্পত্তি নিশ্চিত ভাবে আমার সংকল্প পত্রে অছি এবং আগামী দিনরে আমি মেডিকেল যে রিক্রুটমেন্ট প্রসেস থিলা তাকু দুইটা অ্যামেন্ডমেন্ট করিছু মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন মধ্যে লাভ করেছি এবং আমি 5000 ডক্টর কিছুদিন ভিতরে অ্যাডভার্টাইজমেন্ট মাই প্রসেস আরম্ভ করিবু এবং প্যারামেডিকাল স্টাফর মধ্যে 3000 তাকে আরম্ভ করিবু এবং 30টা যাক মেডিকেল কলেজ 30টা যাক জেলার মেডিকেল কলেজ খোলিবাপাই যে আমার প্রতিশ্রুতি অছি তাকু মধ্যে আমি প্রতিবদ্ধ এবং আপন এই অবসরে যে সেকেন্ড কোশ্চেন কোন ছিল আমার গোটিয়ে মেডিকেল কলেজ রে কেতে পয়সা খরচ হব তার স্পেসিফিক উত্তর হল মু গোটে আকলন দেখুলি যেত নয় মেডিকেল কলেজ 2014 পরে ভারতবর্ষর যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজীর নেতৃত্বরে আসিলা পরে আজ পর্যন্ত খোলা হয়েছি সবু মেডিকেল কলেজ রে পাখাপাখি আপাতত দেখা হচ্ছিল যে 100 সিটে মেডিকেল কলেজ খোলিবাপাই পাখাপাখি আমার 150-300 কোটি টাকা খরচ হচ্ছে 300 কোটি টাকা খরচ হচ্ছে টিকে মোর পাখে যা ডাটা আছে 300 কোটি টাকা খরচ হচ্ছে এবং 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 কেন্দ্র সরকার 60% অনুদান দৌছন্তি ওড়িশা সরকার 40% অনুদান দৌছন্তি এবং বিশেষ স্থলে যেমিতি কি সুন্দরগড় মেডিকেল কলেজ আমার ডক্টর রাজিন একা যে কথা কৌছন্তি সুন্দরগড় মেডিকেল কলেজ সেটা এনটিপিসি তরফরু হইছি নালকো তরফরু অনগুল রে মেডিকেল কলেজ র কাম হইছি তালচের অনগুল তালচের রে কেউঝর রে ডিএমএফ ফন্ড রু হইছি তো নিশ্চিত ভাবে মু এই হাউস কু এসিওর করুছি যে আমি সংকল্প পত্র রে যাহা আছি আমি নিশ্চিত ভাবে মেডিকেল কলেজ খোলিবু এবং কেন্দ্র সরকারঙ্কর মধ্যে অনুদান রহিব এবং ওড়িশা সরকারঙ্কর মধ্যে অনুদান রহিব এবং আগামী দিনরে আমি নিশ্চিত ভাবে এই যে ডক্টরঙ্কর অভাব এবং প্যারামেডিকাল স্টাফর অভাব মধ্যে পূরণ করিব। মাননীয় বিধায়ক শ্রী অশোক দাস। মাননীয় বাচস্পতি মহোদয়া, মাননীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রীঙ্ক ঠারু টিকে জানিবাকু চাহিবি ভদ্রক জেলার নূতন ভাবে মেডিকাল কলেজ প্রতিষ্ঠা করিবাকু সরকারঙ্ক ঠারে কিছু প্রস্তাব অছি কি? যদি হ তেবে কেবে সুদা প্রতিষ্ঠা করিবার যোজনা রহিছি দয়া করি জনাইবে। তৎসঙ্গে সঙ্গে বাসুদেবপুর ডাক্তারখানারে অভাব থিবা ডাক্তার মু বহুবার আপনাকে আবেদন করিথিবা স্থলে মাননীয় আমার শিক্ষা উচ্চশিক্ষা মন্ত্রী অছন্তি মো জেলার মন্ত্রী সিয়ে মধ্য কহিবে যে দয়া করি মাননীয় মন্ত্রী বিবৃতি রখিবে কেবে সুদা ইয়ার যোজনা আছে এবং ডাক্তার যে অভাবী ডাক্তার অছেন তার কেবে পূরণ করে পারিবে। মাননীয় বিধায়ক মোর বন্ধু অশোক ভাই যে প্রশ্নটি পচারিছন্তি নিশ্চিত ভাবে এহা গুরুত্ব বহন করুছি এবং এ সরকার 2024 রে ভদ্রক জেলার জিতিছি ভদ্রক জেলার মেডিকেল কলেজ পাই প্রতিশ্রুতি দেইছিলু আমি মেডিকেল কলেজ খোলিবা পাই এবং নিশ্চিত ভাবে মোর বন্ধু মধ্যে এটি উচ্চ শিক্ষা মন্ত্রী অছন্তি একদম পয়সা আছে আমি মাননীয় অনরেবল স্পিকর ম্যাডাম আপনার কথা কু এ হাউস সম্মান দেব এবং ভদ্রক মেডিকেল কলেজ নিশ্চিত ভাবে আমি করিব। মাননীয় বিধায়ক শ্রী আকাশ দাস নায়ক। মাননীয় বাচস্পতি মহোদয়া, প্রকৃতপক্ষে ইয়ে সারা রাজ্যর এই যে সমস্যা, এই সমস্যা প্রতি সমস্ত সদস্যঙ্কর উদ্বেগ রয়েছে এবং মোর সম্পূর্ণ আশা এবং বিশ্বাস আমার দক্ষ স্বাস্থ্যমন্ত্রীঙ্কর নেতৃত্বে আগামী দিনে নিশ্চিত ভাবে ইয়ার সমাধান হব। কিন্তু আজ বিশেষ ভাবে চাহুছি যাজপুর জেলার ক্লরিকাল হাউসকিপিং আর সিকুরিটি গার্ড এসব কিছু আউটসোর্সিং সংস্থা দিয়েছিল মেডিকাল মানকরে এবং ইয়াকু নেই গোটে ব্যাপক দুর্নীতি বিগত দিনরে হয়েছে এবং এবে সেমানকর কার্য অবধি সরিয়া পরে মধ্যে সেমানে যে কথা কৌছন্তি সদস্য যে কেবল ওড়িশা সারা হয়েছে যাজপুর জেলার নুহে, মু যাজপুর জেলা কেবল কথা এভাবে কৌছি যে সেমানকর অবধি সরলা পরে মধ্যে
এপর্যন্ত সেমানে কন্টিনিউ করছন্তি এবং হাউসকিপিং কথা যে কৌছন্তি অত্যন্ত কদর্য অবস্থা যে যে মেডিকাল কু যিবে আপনারা দেখিবে সেমানকর রোগীমানকর অবস্থা মানে যা সফাসুতরা রাখিয়া কথা রখু নাহান্তি যেতিকি ম্যানপাওয়ার দেওয়া কথা দৌ নাহান্তি এবং ইয়াকু নেই গোটে বিরাট বড় দুর্নীতি ছিড়া হচ্ছে মু সম্পূর্ণ আশা এবং বিশ্বাস মোর অছি মাননীয় স্বাস্থ্যমন্ত্রী উপরে সেমানক উপরে কড়া কার্যানুষ্ঠান নেওয়া পাই মু অনুরোধ করিবি এবং সে যোমানকর আউটসোর্সিং সরিয়েছি সেমানকু তুরন্ত বদলা যাউ মেডিকাল কলেজ মধ্যে যাজপুর জেলার খুব জলদি আরম্ভ হচ্ছে সেটি মধ্যে কিভাবে ভাবে কড়াকড়ি ভাবে এই ম্যানপাওয়ার দিয়েযিব আউটসোর্সিং নকরি কিভাবে দিয়েযিব সে দিগরে মু অনুরোধ করি মাননীয় মন্ত্রী উত্তর রাখি মাননীয় মন্ত্রী অনেবল স্পিকার ম্যাডাম নির্মল যোজনা মাধ্যমে সারা ওড়িশার আমি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার হসপিটাল নেই আমরা মেডিকেল কলেজ পর্যন্ত আর সফা সুতরা কাম আউটসোর্স এই সিকুরিটি কাম করে এবং যাজপুর ইস্যু যে মাননীয় বিধায়ক উঠাই তাকে আমি তদন্ত করবু এবং নিশ্চিত ভাবে যেমি ঠিকঠাক হব তাপাই ব্যবস্থা করা সরকার প্রতিশ্রুতি দেখছেন মাননীয় বিধায়িকা সোফিয়া ফিরদৌস ধন্যবাদ ম্যাডাম স্পিকর মু আপনার জরিয়া মন্ত্রীঙ্ কটু জানিবাকু চাহুচি আম ওড়িশার সবুঠ বড় পেড্রেটিক হসপিটাল শিশু ভবন বিষয়ে আউথরে প্রশ্ন করিবি যেহেতু ই হসপিটাল নূয়া বিল্ডিং অড়াই বর্ষ হয়ে গেল তৈরি সরি যাইছি যা হো ইয়া ভিতরে ল্যান্ড টাইটল কনভর্জন আউ ফায়ার কাম মধ্য সরি যাইছি তো মন্ত্রী নিশ্চয় তা বিষয়ে জানিথিবে মু জানিবাকু চাহুচি স্যার কি যেতিকি নূয়া পোস্ট ক্রিয়েশন করা যিব ডক্টর নার্স আউ অলগা স্টাফ র শিশু ভবন নূয়া বিল্ডিং পাই তার এবে কোন স্টেটাস আছে কোন কোন স্টেপস আপনা নেইছন্তি ফিল করিবা পাই কেবে সুধা সেই পোস্ট ফিল হেই পারিব তা সঙ্গে গোটে টেন্টেটিভ ওপনিং মান্থ গোটে কুহন্তু আপন স্যার যেহেতু এতে দিন হয়ে গেল মোর বাপা যেতবে বিধায়ক লে পূর্বতন বিধায়ক সেই সময় প্রথম আসেম্বলি সেশন এপর্যন্ত কন্টিনিউসলি ফলো আপ চালিছি তো কেবে সুদ্ধা গোটে টেন্টেটিভলি ওপনিং ডেট আমি রখিবা বলি আমি আশা করিব আপনকু উত্তর পাইব অনেবল স্পিকার ম্যাডাম ও ধন্যবাদ দেবী বিধায়িকা সোফিয়া ফিরদৌস ম্যাডাম কু সে কনস্ট্যান্টলি আ উপরে গত সেশন রে মধ্যে কোশ্চেন করেছিলে তা উত্তর মধ্যে আমি দেইছিলু এবং ইজ পার্সোনালি মনিটরিং আমি বি মধ্য গভর্নমেন্ট তরফ মনিটর করুছু এবং যে কথা কহুতিলে তার ফায়ার সেফটি কাম বিল্ডিং র সরি যাইছি এবং খুব শীঘ্র আমি তাকু কার্যক্ষম করিবু এবং যে কথা স্টাফ এবং বিভিন্ন প্যারামেডিকাল স্টাফ এবং ডক্টর কথা কৌছন্তি তা পাই মধ্যে গোটে আকলন সরিছি এবং এবে যে আমি অ্যাডভার্টাইজমেন্ট বাহার করিবু তা হিসাবরে তাঙ্কু এবং ডক্টর এবং প্যারামেডিকাল স্টাফ র স্ট্রেংথ এবং রেডি হয়ে গলা পরে বহুত অল্প দিন ভিতরে আমি তাকু আরম্ভ করিবা পাই আমি চেষ্টা করি মাননীয় বিধায়ক শ্রী দিব্যশঙ্কর মিশ্র ধন্যবাদ বাচস্পতি মহোদয়া মু মাননীয় মন্ত্রীঙ্ক ঠারু নির্দিষ্ট ভাবে উত্তর চাহুচি 2000 মসিয়া পূর্বরু টিকে নোট করিবে 2000 মসিয়া পূর্বরু কেতে সংখ্যক ডাক্তার ওড়িশারে থিলে আউ কেতোটি মেডিকাল কলেজ থিলা 2000 মসিয়া পূর্বরু আউ 2000-2024 মসিয়া ভিতরে কেতোটি নূতন প্রাইভেট আউ গভর্নমেন্ট ডাক্তারখানার নির্মাণ হেলা প্রতিষ্ঠা হেলা 2000 মসিয়ারে কেতে ডাক্তার সংখ্যা এমবিবিএস মু স্পেশালিস্ট মানক পাকু যাউনি এমবিবিএস ডাক্তার সংখ্যা কেতে থিলে আজি এমবিবিএস ডাক্তার সংখ্যা কেতে 2000 মসিয়ারে কেতে ডাক্তারী ছাত্রছাত্রী পাস আউট হউতিলে আজি কেতে সংখ্যার ডাক্তার পাস আউট হউচন্তি এবং 2000 মসিয়ারে গোটে ডাক্তার সহিত কেতেজন লোকঙ্ক পাই গোটিয়ে ডাক্তার থিলা আউ আজি গোটে লোকঙ্ক পাই কেতেজন লোকঙ্ক পাই গোটে ডাক্তার অছি আউ মোর কলাহান্ডিরে রেন্ডমাজি শহীদ রেন্ডমাজি মেডিকাল কলেজ স্থাপনা হেলা তার বি প্রফেসর মানকর সংখ্যা বহুত কম অছি এবং দ্বিতীয় দাদা আপনকর সুবিধা হবা ভবানী পান্না গলে তো দ্বিতীয় চপ্রিয়া বলে গোটে সিএসসি অছি প্রত্যেক সিএসসি রে ছটি স্পেশালিস্ট রহিবা কথা গোলামুন্ডা আউ চপ্রিয়া দুইটা মোর সিএসসি অছি গোটে বি স্পেশালিস্ট দুইটা যাক সিএসসি রে নাহান্তি দয়া করি সে পদবী পূরণ করিবে কি মাননীয় মন্ত্রী
ଅନେବଲ୍ ସ୍ପିକର ମ୍ୟାଡ଼ାମ, ମୁଁ ଗତକାଲି କଳାହାଣ୍ଡିର ରେଣ୍ଡୁ ମାଝୀ ମେଡ଼ିକାଲ କଲେଜର ମଧ୍ୟ ରିଭ୍ୟୁ ମିଟିଂ ନେଇଥିଲି ଏବଂ ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ ହେଡ୍କ୍ୱାର୍ଟର ହସ୍ପିଟାଲ କଳାହାଣ୍ଡିକୁ ଯାଇ ମୁଁ ସବୁ ପିଏସ୍ସି ଏବଂ ସିଏସ୍ସିର ଷ୍ଟକ୍ ଅଫ୍ ଦି ସିଚୁଏସନ୍, ଡକ୍ଟର କେତେ, ଷ୍ଟାଫ୍ କେତେ ମୁଁ ନେଇଥିଲି ଏବଂ ଡକ୍ଟର କଳାହାଣ୍ଡି ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ ହେଡ୍କ୍ୱାର୍ଟର ହସ୍ପିଟାଲରେ ଡକ୍ଟରଙ୍କର ଅଭାବ ପାଖାପାଖି 65%, ସ୍ପେଶାଲିଷ୍ଟଙ୍କର ଅଭାବ 66% ଅଛି। ତ ଆପଣ ବୁଝିଥିବେ ଏଇଟା ଆପଣଙ୍କର ଠାରୁ ଆମେ ଉତ୍ତରାଧିକାରୀ ସୂତ୍ରରେ ପାଇଛୁ। ଆମେ ଏବେ ଏପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେ ପ୍ରୋସେସରେ ଅଛୁ, ତାକୁ ଚେଷ୍ଟା କରୁଛୁ ରିଜଲ୍ଭ କରିବା ପାଇଁ। ରେଣ୍ଡୁ ମାଝୀ ମେଡ଼ିକାଲ ଶହୀଦ ରେଣ୍ଡୁ ମାଝୀ ମେଡ଼ିକାଲ କଲେଜରେ ମଧ୍ୟ ମୁଁ ଗତକାଲି ମୋର ଗୋଟେ ରିଭ୍ୟୁ ମିଟିଂ ଥିଲା ଏବଂ ଷ୍ଟୁଡେଣ୍ଟମାନଙ୍କ ସହିତ ବି ଇଣ୍ଟରାକ୍ସନ୍ ହେଉଥିଲି। ବିଭିନ୍ନ ଇସ୍ୟୁ ଅଛି, ତାକୁ ରିଜଲ୍ଭ କରିବା ପାଇଁ ଆମେ କଥା ଦେଇକି ଆସିଛୁ। ସରକାର ନିଶ୍ଚିତ ଭାବରେ ବିହିତ କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ଗ୍ରହଣ କରିବ। ବାକି ଯେଉଁ ଡାଟା ମାଗିଛନ୍ତି ଓଡ଼ିଶାରେ, ମୁଁ କହିବାକୁ ଚାହେଁ ପଟଲ ଅଫ୍ ଦି ହାଉସ୍ରେ, ଏଥିପାଇଁ ଟିକେ କହିବି ଯେ ଭାରତବର୍ଷର ଯଶସ୍ୱୀ ପ୍ରଧାନମନ୍ତ୍ରୀ ନରେନ୍ଦ୍ର ମୋଦିଜୀଙ୍କର ନେତୃତ୍ୱରେ ଗୋଟିଏ ପଲିସି ଆସିଲା ଏବଂ 2014 ପରେ ଭାରତବର୍ଷରେ ଗୋଟିଏ ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟରେ ଗୋଟିଏ ମେଡ଼ିକାଲ କଲେଜ, ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ ମେଡ଼ିକାଲ କଲେଜ ହେବ ଏବଂ କେନ୍ଦ୍ର ସରକାର 60% ତାର ଅନୁମାନ ଦେବେ ଏବଂ ରାଜ୍ୟ ସରକାର 40% ଦେବେ ଏବଂ ଚାହିଁଲେ ସେମାନେ ଆମ ଭଳିଆ ରାଜ୍ୟରେ ଡିଏମ୍ଏଫ୍ ହେଉ କି ପବ୍ଲିକ ସେକ୍ଟର ଅଣ୍ଡରଟେକିଂ ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ ଅଫ୍ ଇଣ୍ଡିଆ ହେଉ କି ଷ୍ଟେଟ୍ ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ, ତାକୁ କରିକି ନୂଆ ମେଡ଼ିକାଲ କଲେଜ ସ୍ଥାପନା ପାଇଁ ବ୍ୟବସ୍ଥା କରିଛନ୍ତି। ତ ଆପଣ ଯାହା ଆଉ ବାକି ଯେଉଁ ଇସ୍ୟୁ ଗୁଡ଼ା ଅଛି, ଗୋଟିଏ ଓଡ଼ିଶା ପ୍ରଦେଶରେ ଗୋଟିଏ ଭ୍ୟାକାଣ୍ଟ ରହିଲା ମ୍ୟାଡ଼ାମ, ଆଫ୍ଟର ବରହମପୁର ମେଡ଼ିକାଲ କଲେଜ 2014 ପର୍ଯ୍ୟନ୍ତ 59 ବର୍ଷରେ କୌଣସି ସରକାର ଏଠି ମେଡ଼ିକାଲ କଲେଜ ଖୋଲିଲେ ନାହିଁ। ଏଇଟା ଗୋଟେ ବଡ଼ ଅସୁବିଧା, ଯେଉଁଥିପାଇଁ ଆମେ ବ୍ୟାକ୍ଲଗ୍ ଭ୍ୟାକେନ୍ସି ଧୀରେ ଧୀରେ ବଢ଼ି ବଢ଼ିଗଲା ଏବଂ ଏ ଅବସ୍ଥା ସୃଷ୍ଟି ହୋଇଛି। କିନ୍ତୁ ମୁଁ ଏ ହାଉସ୍କୁ ଏସିଓର ଦେଉଛି, ମାନ୍ୟବର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ମୋହନ ଚରଣ ମାଝୀଙ୍କର ନେତୃତ୍ୱରେ ନିଶ୍ଚିତ ଭାବରେ ସରକାର ଆବେଗକୁ ସମ୍ମାନ ଦେବ ଏବଂ ଡକ୍ଟର ଏବଂ ପାରାମେଡ଼ିକାଲ ଷ୍ଟାଫ୍ର ନିଶ୍ଚିତ ଭାବରେ ପୂରଣ କରିବ ଏବଂ ଯାହା ଡାଟା ମାଗିଛନ୍ତି ମୁଁ ଆପଣଙ୍କୁ ପର୍ସନାଲି ଦେଇଦେବି। ବିଧାୟକ ଶ୍ରୀ ରଘୁନାଥ ଜଗଦଳା। ଧନ୍ୟବାଦ ସ୍ପିକର ମ୍ୟାଡ଼ାମ। ମ୍ୟାଡ଼ାମ, ମୁଁ ଆପଣଙ୍କ ଜରିଆରେ ହେଲ୍ଥ ମିନିଷ୍ଟର ଅନରେବୁଲ୍କୁ ଗୋଟେ ଇସ୍ୟୁ ଅଛି ମୋର ସୋନପୁର ଜିଲ୍ଲାର ଯେଉଁ ହସ୍ପିଟାଲ, ସେ ବିଲ୍ଡିଂଟା ମ୍ୟାଡ଼ାମ ଅଥରାଇଜ୍ ନୁହେଁ, ଆଉ ତାର ଆପ୍ରୁଭ୍ ହେଇନି, ଆଉ ସେଇଥିରେ ଯେଉଁ ଫାୟାର ଫାଇଟିଂ ସିଷ୍ଟମ ଅଛି ସେଇଟା ବି ମାନେ ଟେକ୍ନିକାଲି ଠିକ୍ ନାହିଁ। ମ୍ୟାଡ଼ାମ, ମୁଁ ଜଣେ ଫାୟାର ଫାଇଟିଂ ସ୍ପେଶାଲିଷ୍ଟ, ଅଏଲ୍ ଟ୍ୟାଙ୍କରରେ କାମ କରୁଥିଲି, ମୁଁ ପୁରା ଫାୟାର ଫାଇଟିଂର ସବୁ ଲାଇନ୍ ଦେଖିଲି, କୋଉଠି ଗୋଟେ ପ୍ରେସର ଗେଜ୍ ପାଇଲିନି, ଯେଉଁଟାକି ବହୁତ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ। ଆଉ ଯେହେତୁ ଉତ୍ତରାଧିକାରୀ ହିସାବରେ ତାଙ୍କ ପାଖରେ କିଛି ନାହିଁ, ମୁଁ ବେଶୀ ମାଗିବିନି, ଖାଲି ଜଣେ ମେଡିସିନ ସ୍ପେଶାଲିଷ୍ଟ ଆମ ଜିଲ୍ଲାକୁ ଦେଇଦିଅନ୍ତୁ, ସେଇଟା ଆମେ ବିରମାଜପୁରକୁ ନେବୁ। ଆଉ ଖଣ୍ଡପା ଠାରେ ମ୍ୟାଡ଼ାମ ଗୋଟେ ଆୟୁର୍ବେଦିକ ହେଲ୍ଥ ସେଣ୍ଟର ଲୋକଙ୍କର ଡିମାଣ୍ଡ ଅଛି, ମୋର ବିରମାଜପୁର ବ୍ଲକର ଖଣ୍ଡପା ପଞ୍ଚାୟତରେ, ସେଟା ଟିକେ ଦୟାକରି ଆମକୁ ଦେଇଦିଅନ୍ତୁ, ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ। ମୋର ବନ୍ଧୁ ମାନ୍ୟବର ବୀରମହାରାଜପୁରର ବିଧାୟକ ରଘୁନାଥ ଜଗଦଲ୍ଲା, ଇଞ୍ଜିନିୟର ରଘୁନାଥ ଜଗଦଲ୍ଲା ଯେଉଁ କ୍ୱେଶ୍ଚିନ୍ଟି ପଚାରୁଛନ୍ତି, ସେ ମୋ ସହିତ ବି ଆଲୋଚନା କରିଛନ୍ତି। ଆମେ ମେଡ଼ିସିନ ସ୍ପେଶାଲିଷ୍ଟ କଥା ଆମେ ଆଲୋଚନାକୁ ନେଉଛୁ, ତାଙ୍କୁ ଦେବୁ ଏବଂ ଯେଉଁ ଫାୟାର ସେଫ୍ଟି କଥା, ହସ୍ପିଟାଲର ବିଲ୍ଡିଂର କଥା ଅଛି, ତାକୁ ମଧ୍ୟ ସରକାର ଗୁରୁତ୍ୱ ସହିତ ନେଇଛନ୍ତି ଏବଂ ତାକୁ ଆମେ କାର୍ଯ୍ୟକ୍ଷମ କରିବୁ।